ওম পরমাত্মনে নম শুনছেন শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যলীলা ইকো বংশ পরিচ্ছেদ আজ অন্তিম অংশ তথা হি লঘু ভাগবতামৃতি পূর্বখণ্ডে পদ্ম পুরাণ বচন তৎসাপারে পরব্যম ত্রিবাদভূত সনাতন অমৃতিয়াম শাশ্বত নিত্যমন্ত পরম পদম তবে কৃষ্ণ ব্রহ্মারে দিলেন বিদায় কৃষ্ণের বিহুতি রূপ জানানো না যায় ত্রাধীশ্বর শব্দের অর্থ গুড়ো অর্থ হয় ত্রি শব্দে কৃষ্ণের তিন লোক কহয় গোলুকাক্ষ গোকুল মথুরা দ্বারাবতী গোলুকাক্ষ গোকুল গোকুলের প্রকাশী গোলোক এই জন্য গোলুকাক্ষ গোকুল বলা হয়েছে গোকুল অর্থাৎ বৃন্দাবন মথুরা ও দ্বারকা এই তিন লোককে কৃষ্ণের নিত্যস্থিতি বৈকুণ্ঠাবরণ পরব্রহ্মের ব্রহ্মের বা মহাবৈকুণ্ঠের সাতটি আবরণ ও চুয়াত্তরটি আবরণ দেবতা এই দিন লোকীকৃষ্ণের সহজ স্থিতি অন্তরঙ্গ পুণেশ্বর্যপূর্ণ পূর্ণ নাহাম, তিনের অধীশ্বর কৃষ্ণ স্বয়ং ভগবান পূর্ব উক্ত ব্রহ্মাণ্ডের যতদি কপাল অনন্ত বৈকুণ্ঠাবরণ চিরলকপাল বৈকুণ্ঠাবরণ পরব্রহ্মের আবরণ তা সবার মুকুট কৃষ্ণ পাদ পীঠ আগে দণ্ডবৎকালে তার পিঠে লাগে মুনি পিঠে ঠেকা ঠেকি উঠে ঝনঝনি পিঠেরও স্তুতি করে মুকুট হেন অনুমানী নিজ চিৎশক্তি কৃষ্ণ নিজ বিত্ত বিরাজমান চিৎশক্তি সম্পর্কের স্বরৈশ্বর্য নাম সেই সারাজ্য লক্ষ্মী করে কাম অতএব বেদে কহে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের ষড়শ্বর্যপূর্ণ সারাজ্য লক্ষ্মী তার সমস্ত কামনা পূর্ণ করেন কৃষ্ণের ঐশ্বর্য অপার অমৃতের সিন্ধু অবগাহিতে নারিল তার ছুইল এক বিন্দু ঐশ্বর্য কহিতে প্রভুর কৃষ্ণ স্ফূর্তি হইল মাধুর্য ধৈর্যে মজিল মন এক শ্লোক পড়িল তথা ঈশ্বত ভাগবতে জন্মাতং যোগ। মায়াবলং দর্শয়তা গৃহীত বিস্মাপণম সৌভাগ্যার্থে পারং পদম ভূষণ ভূষণাঙ্গম উদ্ভব বিদুরকে বললেন কৃষ্ণ আপন যোগমায়ার শক্তি দেখাবার জন্য মর্তলীলার উপযোগী রূপ গ্রহণ করলেন সেই রূপে কৃষ্ণ নিজেই বিস্মিত হলেন সে রূপ পরম সৌভাগ্যের পরাকাষ্ঠা অলঙ্কারেরও অলঙ্কার তা যা তার অঙ্গে স্বভাবে পরম মনোহর হয়ে উঠেছে যথারাগ কৃষ্ণের যথেকলীলা সর্বোত্তম নরলীলা নর্বপুতা স্বরূপ গোপবেষ বেনুকর নবকিশোর নটবর নরলীলার হয় অনুরূপ কৃষ্ণের মধুর রূপ সুন সনাতন এক একক ডোবায় সব ত্রিভুবন সর্বপানি করে আকর্ষণ ধ্রু যুগমায়ার শক্তি বিশুদ্ধ সব সত্য পরিণতি তার শক্তি লোকে দেখাইতে এই রূপরতন ভক্তগণের গুড়ধন প্রকট লীলা হইতে রূপ দেখি আপনার কৃষ্ণের হয় চমৎকার আশ্বাদিতে মন উঠে কাম স সৌভাগ্য যার নাম সৌন্দর্যাদি গুণগ্রাম এই রূপ তার ধাম ভূষণের ভূষণ অঙ্গ তাহে ললিত ত্রিভঙ্গ তার উপর ফ্রুধনু নতন তিরোছনের ত্রবাণ তার ঋড় সন্ধান রাধা গোপীগণের মন কোটি ব্রহ্মাণ্ড পরব্যম তাহা সে স্বরূপগণ তা সভারো বলে হরে মন প্রতিব্রতা শিরোমণি যারি কহে বেদবাণী আকর্ষয়ে সেই লক্ষ্মীগণ চড়ি চরিগি মনোরথে মনমথে ও মনমথে নাম ধরে মদন মোহন যিনি পঞ্চ স্বর দর্প স্বয়ং নব কম দর্প রাস করে স্বরাজ্য লক্ষ্মী শ্রীকৃষ্ণের রূপ স্বরাজ্য লক্ষ্মী তার সমস্ত কামনা পূর্ণ করেন ত্রিভঙ্গ শ্রীকৃষ্ণের কোটি গ্রীবা ও চরণ এই তিনি অঙ্গে সামান্য বক্র করে দাঁড়ান তাই তিনি ত্রিভঙ্গ তিরোছর নেত্রান্তবান বানো কটাক্ষ পতিব্রতা শিরোমণি কোটি ব্রহ্মাণ্ড পরব্যম সে তার স্বরূপ তাহা যে স্বরূপ গণ তা সবার বলে হরি মন পতিব্রতা শিরোমণি যারে কহে বেদবাণী আকর্ষয় সেই লক্ষ্মীগণ গোপী মনোরথে মনমথের মনমথে নাম ধরে মদন মোহন যিনি পঞ্চ স্বরদর্প স্বয়ং নব কন্দর্প রাস করে লইয়া গোপিগণ পঞ্চ স্বর কাম বা মদনের পাঁচটি স্বর সম্মোহন মাদন শোষণ তাপন স্তম্ভন সম্মোহন মাদন শোষণ তাপন স্তম্ভন যিনি পঞ্চ স্বরদর্প স্বয়ং নবকন্দর্প রাস করে লৈয়া গোপিগণ নিজ সমসঙ্গে গোগণ চরণরঙ্গে বৃন্দাবনে সচ্ছন্দ বিহার সুতাজার জার বিনুধনী সূরী স্থাবর প্রাণী পুলক শ্রুব হেধার মুক্তধার বপপাতি ইন্দ্রধনু পিঞ্ছ তুথি সঞ্চার পিঞ্চ অর্থাৎ ময়ূর পিঞ্ছ কৃষ্ণ নব জল ধর জগৎ শস্য উপর পরচার তাহা সুখ ব্যাসের নন্দন স্থানে স্থানে ভাগবতে বর্ণিয়া আছে নানা মতে যাহা শুনি মাতে ভক্তগণ ওহিতে কৃষ্ণের রসে শ্লোক পড়ি প্রেমাবসে প্রেমী হাতে ধরি কবি ভাগ্য কৃষ্ণ গুণ যে করিল বরণন भवभिषि मथुरा न गुरी तथा हि श्रीमद्भागवते श्लोका गोपस्तपः किं चरण जनमुष्वरूपं लावन्नषारमसा मोगवर्धनमनां न सिद्ध्यं दृग्भि पिबन्तानुशभाभि वणं नवं दुरापमेकान्तधाम जशस श्रियश्वरसा যথারাগ তারুণ্য মৃত পারাবার লবঙ্গ লাবণ্য সার আবর্ত ভাব উদ্গম বংশী ধ্বনি চক্রবাত নারীর মন তৃণ তাহা ডুবায় না হয় উদ্গম চক্রবাত শ্রীকৃষ্ণের বংশধ্বনি চক্রাকার বায়ু বা ঘূর্ণি বায়ুর মতো তাতে তৃণখণ্ড পড়লে যে অবস্থা নারীর মন তেমনি সখী হে তব তব কইল গোপীগণ শ্রীকৃষ্ণ রূপ মাধুরী পিবি পিবি নেত্র ভরি করে জন্ম তনুমন ধ্রুবি পিবি পান করে করে শ্লাগ্য প্রশংসনীয় যে মাধুরী ঊর্ধ্ব আন না সমান পরব্যমে স্বরূপীর ও গণে যে হো সব অবতারী পরব্যমে অধিকারী ই মাধুর্য নাহি নারায়ণে যেহত সব অবতারী তিনি সকল অবতারের মূল অনন্ত বৈকুণ্ঠ প্রতি অধিপতি শ্রীকৃষ্ণের বিলাস মূর্তি শ্রী নারায়ণ যে মাধুর্য ঊর্ধ্ব আন নাহি তারও সমান পরব্রহ্মে স্বরূপেরও গণে যেহ সব অবতারী পরব্রহ্মে অধিকারী ই মাধুর্য নাহি নারায়ণে তাতে সাক্ষী এই রমা নারায়ণের প্রিয়তমা প্রতিব্রতা গণেরও উপস্যা ত্রিভজে মাধুর্য লোভে ছাড়ি সব কাম ভোগে ব্রত করি করিল তপস্যা সেই তো মাধুর্য সারও অন্য সিদ্ধি নাহি আরও অন্য সিদ্ধি নাহি আরও শ্রীকৃষ্ণের মাধুর্যই সকল মাধুর্যের সার শ্রীকৃষ্ণ ব্যথি রেখে আর অন্য স্বরূপে এমনকি নারায়ণ দিতেও তা সিদ্ধ হয় না এই মাধুর্য কৃষ্ণ মাধুর্য অন্য সিদ্ধ শ্রীকৃষ্ণের অন্যান্য স্বরূপে যে ঐশ্বর্য সৌন্দর্য মাধুর্যাদি দেখা যায় তাদের স্বয়ংসিদ্ধ সৌন্দর্য মাধুর্য নয় কৃষ্ণের থেকেই তারা ওই সৌন্দর্য মাধুর্যাদি লাভ করেছেন দেহ মাধুর্যাদি গুণ খনি যার সব প্রকাশে তার গুণ দত্ত গুণ ভাসে তাহা তত প্রকাশে কার্য জানি গোপীভাব দরপণ নব নব খনে খন। তার আগে কৃষ্ণের মাধুর্য দহি করে হুড়ি বাড়ে মুখ নাহি মুড়ি দোহ নবনব দোহায় ও পাচুর্য গোপীগণের প্রেমরূপ আয়নার স্বচ্ছতা নির্মলতা মধুরতা পূর্ণ হলেও শ্রীকৃষ্ণ মাধুর্যকে নব ন বায়মান করে ক্ষণে ক্ষণে বাড়তে থাকে আবার সেই কৃষ্ণ মাধুর্য ক্রমবর্ধমান কেউই হার মানতে চায় না কর্মযপক যৌব জ্ঞান বিধিভক্তি তপ ধ্যান ইহা হইতে মাধুর্য দুর্লভ কেবল যে রাগ মার্গে ভজ কৃষ্ণ অনুরাগে তার কৃষ্ণ মাধুর্য সুলভ এই রূপ প্রজাশ্রয় ঐশ্বর্য মাধুর্যময় দিব্য গুণগণ রত্নালয় আ নির কৃষ্ণ দত্ত ভগবত্তা কৃষ্ণ সর্ব অংশী সব শ্রীলজ্জা দয়া কীর্তি ধৈর্য বৈশা রুদিমী এই কৃষ্ণ সমনা হি অন্ন হরে কৃষ্ণ জগতেরোহিত গোপকণ গোপীকনির প্রেমরূপ আয়নার স্বচ্ছতা নির্মলতা উধরতা পূর্ণ হলেও শ্রীকৃষ্ণ মাধুর্যকে নবায় মান করে ক্ষণে ক্ষণে বাড়তে থাকে আবার শ্রীকৃষ্ণ মাধুর্য ক্রমবর্ধমান কেউই হার মানতে চায় না কর্ময জ্ঞান বিধিভক্তি তপধ্যান ইহা হইতে মাধুর্য দুর্লভ কি বলছে রাগ মার্গে ভজে কৃষ্ণ অনুরাগে তারে কৃষ্ণ মাধুর্য সুলভ সেই রূপবজাশ্রয় ঐশ্বর্যমাধৈর্যময় দিব্য গুণ গণরত্নালয় আবৈ ভবসত্যা কৃষ্ণদত্ত ভগবত্তা কৃষ্ণ সর্ববংশী সর্বাশ্রয় দয়া দয়াকীর্তি ধৈর্য বৈশার এই সব কৃষ্ণে প্রতিষ্ঠিত সুশীল মৃদু পদান্ন কৃষ্ণ সম নহি অন্য করে কৃষ্ণ জগতের রোহিত কৃষ্ণ দেখি নানা জন কৈল নিমিষ নিন্দন ব্রজে নিন্দে গোপীগণ এই সব শ্লোক করি মহাপ্রভু অর্থ করি সুখে মাধুর্্য করে আশ্বাদ তথা শ্রীমদ ভাগবতী মকরপুণ্ডল মকর কুণ্ড চারুকর্ণ ভ্রজৎ শুভগম সবিলা সহস নিঃসুত্নীতি পরশু শিভি পিব্য নার্জন রাজ্য মুদিতা কুবিতা নিমেশচ মকর কুণ্ডলী সুশোভিত কান ও ভালো দুটি উজ্জ্বল হয়ে আরও সুন্দর হয়ে উঠেছে বিলাসময় হাসি যাতে বিরাজিত নিত্য উৎসবময় কৃষ্ণের সেই বদন দৃষ্টি দিয়ে পান করে শিরাধিকাদি নারীগণ এবং সুবলাদি নরগণ আনন্দিত হয়েও তৃপ্তি লাভ করতে পারেননি বরং নিমেশ সৃষ্টিকারী নিমির অর্থাৎ বিধাতার প্রতি রুষ্ট হয়েছেন নিমে সৃষ্টিকারে নিমি অর্থাৎ বিধাতার প্রতি রুষ্ট করে হয়েছিলেন তথাপি ত্রতি যদ অডতি যদি ত্রুটি তাম। তাম্প কুটিল কুন্তল শ্রী মুখঞ্চ তে জড় উদী পশ্রীতৃশ্যাং যথারাগ কামক্রায়ন্তি মন্ত্ররূপ হয়ও কৃষ্ণস্বরূপ সার্ধ চব্বিশ অক্ষর হয় তার যে অক্ষর চন্দ্র হয় কৃষ্ণে করি উদয় ত্রিজগত করিল কামময় গায়ত্রী কৃষ্ণের স্বরূপ গায়ত্রীতে সাড়ে চব্বিশটি অক্ষর প্রতিটি অক্ষরটি একটি চন্দ্রস্বরূপ কৃষ্ণেরও দেহে যে চন্দ্র উদয়ের ফলে তিনি ত্রিজগতেরও কামনার বস্তু হয় সখিহে কৃষ্ণ মুখ দ্বিজ রাজ কৃষ্ণ বপু সিংহাসনে রাজ্য শাসনে করি সঙ্গে চন্দ্রের সমাজ ধ্রুম কৃষ্ণ মুখ রাজ রাজ শ্রীকৃষ্ণের দেহে সাড়ে চব্বিশ চন্দ্রের মতো মুখমণ্ডলী হল শ্রেষ্ঠ দ্বিজ অর্থাৎ ব্রাহ্ম এখানে শ্রেষ্ঠ চন্দ্র অর্থাৎ মুখমণ্ডল গালু দুটি তারি দুই পূর্ণচন্দ্র ললাট বা কপালটি অর্ধচন্দ্র সদিস দুই গন্ডসূচিকণ যিনি মুনি দর্পণ সেই দুই পূর্ণচন্দ্র জানি ললাট অষ্টমী ইন্দু তাহাতে চন্দন বিন্দু সেও এক পূর্ণচন্দ্র মানি করণ খ চাঁদের ঠাট বংশী ওপরে করে নাট তার গীত মুররীর পদ নূপুরের গান নাচে মকর কুণ্ডল কমল বিলাসী রাজা সতত নাচায় ভ্রুধনু নাশাবান বান গুণ দুই কান নারী গণ দায় এই চাঁদের বড় নাট প্রসারি চাঁদের হাট বিনামূলে বিলায় নিজামৃত কাহু স্মিত যোৎসনামৃতি কাহাকে দধরামৃতে সব লোকে করে আপ্যায়িত বিপুল অয় তার মদন মঘগুর্ণন মদন মদ কূর্ণন মন্ত্রী যার এই দুই নয়ন লাবল্য কেরি সদন জননেত্র রসায়ন সুখময় গোবিন্দবদন যার পূর্ণ পুঞ্জ ফলে মুখ দর্শন মিলে দুই লক্ষ্যে কি করিবে পানে দুই বাড়ে লোভে পিতে নারে মনক্ষোভ দুঃখে করে বিবিধৈর নিন্দনে না দিলে কো লক্ষ কোটি দিবে সবে দিল আঁখি দুটি তাহে দিল নিবিষ আচ্ছাদং শ্রীকৃষ্ণের চোখ দুটি তার মন্ত্রী যে চোখ মদন মদে ঘূর্ণিত হচ্ছে যার দিকেই দৃষ্টি দেন সেই কৃপা লাভ করে বিধি জড় তপধন রস শূন্য মন নাহি জানি যজ্ঞ শ্রী জন যে দেখিবে কৃষ্ণানন তারে দিল দিনয়ন বিধি হইয়া কেন অবিচার যদি মোর বড় ধরে কোটি আঁখি তার তরে তবে জানি যজ্ঞ সৃষ্টি তার কৃষ্ণাঙ্গ মাধুর্য সিন্ধু সুমধুর ইন্দু অতি মধুরস মৃত সুকিরণে এ তিনও লাগিল মন লোভে করে আস্বাদন টোক পড়ে সহস্ত চালনে শোকে করে সহস্ত চালনে এ তিনি লাগিল মন শ্রীকৃষ্ণের অঙ্গের মাধুর্য মুখের মাধুর্য মন্দহাস্যের মাধুর্য এই তিন মধুর্য আস্বাদন করবার জন্য মন লুব্ধ হয়ে উঠল সহস্ত্র চারণে নিজের হাত চালনা করতে করতে বা হাতের ভঙ্গি তার অভিনয় করতে করতে তথাহি কর্ণামৃতে দ্বি অতীতম শ্লোকে বিলমঙ্গল কাব্যম মধুরং মধুরং বপুরাশ্ব বিভ মধুরং মধুরং বদনম মধুরাম মধুবন্ধি মধুস্মিত মধুরাং মধুরাম অহো এই বিহু কৃষ্ণের দেহখানি মধুর অতি মধুর তার বদন মধুর মধুর অতীতর সুমধুর তার মধুগন্ধি মন্দ হাসি তার চেয়েও মধুর সুমধুর মধুরতম যথারাগ সনাতন কৃষ্ণ মাধুর্য অমৃতের সিন্ধুর মোর মন পাতি সব বিতে করে মতি না দেয় এক বিন্দু এই তিনের একত্র প্রকোপকে সন্নিপাতি রূপ বলে এই রোগের লক্ষণ প্রবল ভাষা কৃষ্ণগলাবণ্য পুর মধুর হইতে সুমধুর তাতে যেই মুখ সুধা কর কৃষ্ণ লাবণ সেই কৃষ্ণের অঙ্গ লাবণ্যের সমুদ্র তুল্য। মধুর হইতে সুমধুর তাতে সেই মুখ মুসুধা কর মধুর হইতে সুমধুর তাতে তাহা হইতে সুমধুর তার যেই ভর মধুর হইতে সুমধুর তাহা হইতে সুমধুর তাহা হইতে অতি সুমধুর আপনার এককণে ব্যাপে সব ত্রিভুবনে দশ দিকে বহে যার পুর স্মিতকিরণ শুক শুকরপুরে পৈশে অধর মধুরে সেই মধু মধুমাতায় ত্রিভুবনে বংশী ছিদ্র আকাশে তার গুণ শব্দ পৈশে রূপে পাইয়া পরি নামে সে ধ্বনি চৌদিকে ধায় অঙ্গ ভেদী বৈকুণ্ঠে যায় অন্ডভেদী বৈকুণ্ঠে যায় জগতের বলে পৈ কানে। স্মিত কিরণো। কৃষ্ণাঙ্গ লবণ্যপুর কৃষ্ণের অঙ্গ লাবণ্যের সমুদ্রতুল্য কিরণ সুপর শুকরপুরে রূপ শুকরপুরে অর্থাৎ মুখচন্দ্রের কিরণ উত্তম তুল্য বংশী ছিদ্র আকাশে কৃষ্ণের বাঁশিতে যে ছিদ্র আছে সেই ছিদ্রের ফাঁকা স্থানকে আকাশ বলা হয়েছে অণ্ডভেদি ব্রহ্মাণ্ড ভেদ করে বৈকুণ্ঠে যায় সে সময় জোর করে সে ধোনি জগতবাসীর কানে প্রবেশ করে বলাৎকারে করে আনে ধরি জোর করে ধরে আনে অর্থাৎ কৃষ্ণের বংশীর ধরি শুনে তারা কৃষ্ণের নিকটে না এসে থাকতে পারে না সে ধ্বনি যৌদিকে যায় অণ্ডভেদি বৈকুণ্ঠে যায় জগতেরও বলে বই সে কানে সভা মাতো আলো করি বলাৎকারে ধরে আনে বিশেষত যুবতীরও গণে জোর করে ধরে আনে বোধনি উদ্ধত বড় প্রতিব্রতার ব্রত প্রতিকূল হইতে কারি আনে ধৈকুণ্ঠের লক্ষ্মীগণে যেই করে আকর্ষণে তার আগে কেবা গোপী গণে নিবি খসায় প্রতি আগে গৃহকর্ম করায় ত্যাগে বলে ধরি আনে কৃষ্ণস্থানে নিবি কথা ঘষায় অর্থাৎ কমরের বস্ত্রগ্রন্থি পর্যন্ত ফসিয়ে দেয় গৃহতন কর্ম করায় ত্যাগে বলে ধরি আনি কৃষ্ণ স্থানে লোক ধর্ম লজ্জা ভয়ে সব জ্ঞান লুপ্ত হয় ওই চেনা চায় সব নারী গণে কানের ভিতর বাঁশা করে আপনে তাহা সদা অন্য শব্দ না দেয় স্রস প্রবেশিতে আন কথা না শুনে কান আন বলিতে বোলায় আন এই কৃষ্ণের বংশীর চরিতে আন কথা না শুনে গান আন বলিতে বোনা বলায় আন এই কৃষ্ণের বংশির চরিতে পুনঃ কহে ব্যছ জ্ঞানে আন কহিতে আনে কৃষ্ণ কৃপা তোমারও উপরে মোর চিত্ত ভ্রম করি নিজেই সর্য মাধুরি মোর মুখে ও তোমারে আমি তো বাউল আন কহিতে আন কহি তো বাউল অর্থাৎ বাতুল পাগল আন কহিতে আন কহি কৃষ্ণের মৃত স্রোতে যাই বহি তবে প্রভু ক্ষণ এক মৌন করি রহে মনে ধৈর্য করি পুনঃ সনাতনে কহে কৃষ্ণেরও মাধুর্যি আর মাধুরী আর মহাপ্রভুর মুখে ইহা যেই শুনে সেই ভাসে প্রেম সুখে রঘুনাথ পদে যার চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণ দাস ইতি শ্রীচৈতন্য চরিতামৃত মধ্য খণ্ডে সমন্দ্ববিচার শ্রীকৃষ্ণ মাধুর্য বর্ণনম নাম একবিংশ পরিচ্ছেদ শেষ হল শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের একবিংশ পরিচ্ছেদ আগামী পর্বে শুনতে পাবেন দবিংশ পরিচ্ছেদ ভালো লাগতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বিল আইকন অবশ্যই ক্লিক করবেন অনেক অনেক শেয়ার ও কমেন্টস করবেন ওম পরমাত্মা নি